আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি নতুন পাখির খামার ভিডিও করতে আসছি। পাখির খামারটা অবশ্য আমার খুব কাছের মানুষের। এগুলো হচ্ছে বাজিঘর। এগুলো হচ্ছে লাভবার্ড পাখি। এগুলো হচ্ছে লাভবার্ড। এই খামারে প্রায় 12 থেকে 10 প্রজাতির পাখি আছে। এগুলো হচ্ছে রিংনেট। রিংনেট আছে 4-5 জোড়া। এখানেও রিংনেট। এখানেও রিংনেট। এই রিংনেট এখানে ডিম বাচ্চা করতেছে। এর ভেতরেও বাচ্চা আছে, বাচ্চা করছে। এগুলার এই 2 জোড়ার বাচ্চার ভেতর ছোট ছোট বেবি আছে এগুলার। এগুলো রিংনেট। ওরা ভয় পাচ্ছে তাই ওরা চিৎকার করছে। এটা ওদের বাসা, ডিম পাড়ার জন্য এখানে ওরা ডিম পাড়ে। ওরা ভয় পাচ্ছে, মনে করতেছে যে ওদের বাচ্চাদের আমরা ধরবো। এটার ভেতরেও হয়তো বাচ্চা আছে। ভয় পাচ্ছে। এখানে কিছু পাখি হয়তো বিক্রি করছে, আর এগুলা ডিম বাচ্চা করতেছে। লাভবার্ড ভেতরে ডিম নিয়ে বসে আছে। এখানেও লাভবার্ড আছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এখানে কিছু ফ্রেঞ্চ পাখি আছে। না, এটা জবা। এখানে এটা ছিল অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো অস্ট্রেলিয়ান ডায়মন্ড ঘুঘু। পাখিগুলো ভয় পাচ্ছে আমাকে দেখে। এখানে ছিল কিছু কোকাটেল ছিল এগুলো। এখানেও কিছু কোকাটেল আছে। এই খামারটার নাম হচ্ছে মাশাআল্লাহ খামার। আরিয়া নামে এই খামারটার নাম রাখা হয়েছে। এখানে কিছু অ্যামাজনের পাখিটার নাম আমার হয়তো মনে নেই, বাট
আপনারা দেখলে হয়তো যারা পাখি সম্পর্কে বেশি ভালো বুঝেন তারা বলতে পারবেন। এখানেও কিছু কোকাটেল। এখানেও কোকাটেল আছে, এখানেও কোকাটেল আছে। সব পাখিগুলো আমাকে দেখে ভয় পাচ্ছে। খামারটা আপনাদের সবাই দেখবেন, দেখার পর ভালো লাগলে শেয়ার করবেন এই ভিডিওটা। যদি মনে হয় যে না এই ভাইয়ের চ্যানেলটা ভালোই ভিডিও করতেছে, তাহলে অবশ্যই সবাই এই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব। শুধু আপনাদের সাপোর্ট দরকার। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এখানে লাভবার্ড, এখানে পাখির খাবার রাখা আছে। এগুলো সব খাবার পাখিকে টাইম টু টাইম খাবার দেয়। এখানে ধান ছিল, এখানে বুট ছিল, এখানে ক্যামেরা দিয়ে ওই পুরো পাখিগুলো পর্যবেক্ষণ করে কখন কি হয় না হয় পাখি। সবার যদি এই খামারটা ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এগুলা যখন ডিম বাচ্চা করবে পাখিগুলা সেই মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি সময় হয় সাবস্ক্রাইব বাটনটা, বেল বাটনটা অন করে দিবেন, তাহলে এই চ্যানেলে অনেক নতুন ভিডিও দেখতে পাবেন আপনারা। সব পাখি খাঁচার ভেতরে, পাখিগুলো খাঁচার ভেতরে রাখা পালন করতে হয়, না হয় বাইরে ছেড়ে দিলে এগুলা বাইরে ছাড়ার পাখি না, এগুলো সব খাঁচায় ব্রিড করা হয়। ডিম বাচ্চা দিয়েছে তো তাই জন্য সামনে গেলে চিৎকার করে ভয় পায়। অবশ্যই আপনারা সবাই বেশি করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্ত আজকের এই ভিডিওটা। সবাই বেশি শেয়ার করবেন যাতে এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে খুব দূর এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।